রাস্তা আসলে না নিরামিষ তরকারি রাইন দাও, যেটা মাংসর মশলা আছে সেটা দিয়া লাইছে। এটা মাংসর মশলা আছে না। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আমি নাজির, আপনারা দেখতেছেন নাজির ট্রাক ব্লগ। বর্তমান আছি আমরা গুডুয়াডা। তো আজকের ব্লগটা হইব আর কি, মানে এই জায়গায় আমরা কি করতেছি তো সেটাইতে আমো। তো বর্তমান নিয়ে এসেছি, বাজারে গেছিলাম চিকেন। তো এই যে বাইশটা সাবা করবার হয়েছে, দুই রকমের চিকেন আনা হয়েছে, মানে গিলার যেটা কলিজা বিলা কয়। তো এটা অ্যাকচুয়ালি নিচে 200 টাকা করে কেজি, আর এই চিকেন নিচে 120 টাকা কেজি। এটা চিকেনটা মানে আসলে 4-5 কেজি ওজন হয়, তো মাংসটা হার্ড টাইপের হয়। তো আসলে ব্রয়লারের মাংস থাকে একবারে নরম। তো আজকে চিকেন বানামু। এই যে জায়গা বাদে মরিচ, পেঁয়াজ, আদা, রসুন সব বস্তু আর কি, মানে জড়ো করে দেওয়া হয়েছে রেডি করে আদা। তো আমাকে পড়াই ক্লিয়ার হয়েছে আর কি। তো বস্তুগুলো আমরা বানামু, আর হালকা পাতলা কিছু গাড়ির কাম আছে, কামগুলো করামু, যেহেতু আমরা মালিকের ইনে আছি। তো অরুণাচল পরে থেকে বহুত দিন হয়েছে ভিডিও সিডিও আপলোড দিই না। তো আজকে ভাবলাম যে হঠাৎ করে ছোটো মোটো একটা ব্লগ বানাই আর কি। তো আজকে চিকেন বানাই না দেখামু আর কি, আর নিজ হাতে বানামু আমি। এই যে মজা করে দেখেন, এই যে গিলে কলজে আর মাংস, মানে 1 কেজি মাংস আনছে আর কি, দেখতে ভালো লাগতেছে। তো এই এখন আমি বহাই না দেওয়ার চেষ্টা করে আলাম। আটটা সাবা করে নইলাম, নিগড়ে নই না, নিগড়ে গেলা মাংস থেকে ভাই পানি উঠবো। কলজা দি তো পরে দেন না, বুঝতে না গলে যাবো গা। মাংস তামাম টাইট। আমাগো আসামে বর্তমান 300 টাকা, প্রায় 300 টাকা পানি হয়ে গেছে গা। যেহেতু হিমন্ত বিশ্ব শর্মা বাইরে থেকে, যেটা ওয়েস্ট বেঙ্গলের থেকে যেটা আর কি ব্রয়লার আহে, এই ব্রয়লারটা আসামে ঢুকবার নিকে দেয় না। এই বছরটা পরে পরের দিন ইনে পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সব দেওয়া আছে। আর বস্তুটা মাহাইয়ে দিমু এক নগে, একবারে 1020 যেটা মাংস আছে ওই মাংসের মতন করে মাহাইয়ে দিমু মজার করে। তো এটা লঙ্গ ময় মশলার টেমা দিলাম। এটা হইলো দইনার ফাঁকি, এটা 1-1.5 চামচ দিমু, বেশি মশলা খাওয়া ভালো না। তার বাদে এটা হইলো দইনা, দইনা 1-1.5 চামচ। আর কি আছে, গোটা জিরে হালকা করে দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি গোটা জিরাটা তেলে ভাজে দিলে ভালো লাগে, কিন্তু এটা ইমি কয়টা এটা বেচতে? দুইটা দুইটা বেশি চালাম। বেশি আছে একটা মশলা আছে, যে মাংসের মশলা রাস্তা আসলে না নিরামিষ তরকারি রাইন দাও, যেটা মাংসর মশলা আছে সেটা দিয়া লাইছে। এটা মাংসর মশলা আছে না। হ্যাঁ, এটা শেষ। এটা হলো নিমক, নিমক ঢালা লাগবো বুঝতে। শেষ। আসলে আমরা অন্য জায়গার তেল খাই না, এই জন্য লেখা আছে ফ্রিডম, মানে সানফ্লাওয়ার অয়েল সাউথে পাওয়া যায়। তো এই তেলটাই আমরা অ্যাকচুয়ালি ইউজ করি। আর মিঠা তেলটা রাহি গাড়িতে অল্প টাকা পরিমাণের, 1 পোয়া পরিমাণের রাহি, মানে ভত্তা সত্তা খাবার নিগে। মহিষের ভাগি দেয় নেই, এটা তুই তো মহিষ না। এই মহিষের বাদে আদা রসুন মিক্সিং করে পাওয়া যায়, এটা 1.5 চামচ দিয়ে দিব।
তিন চামচ নাতা দিলে হ্যাঁ 3 চামচ নাতা দিলে কয় চামচ দিছি 3টা নাইলো 3টা না 2টা দিলাম 3টা বানাইলো আচ্ছা যাই গিয়ে বাস্তার কথা ঠিক আছে আসলে আলু দিবার চাইছিলাম কিন্তু গাড়িতে আলু ফুরিয়ে গেছে গা আলু দিলে মাংসটা মজার করে এটা সেই মাংস না রে ভাই যে কেতকেতা গইলা যাবো গা এই একটা মুরগি কমসে কম 6 থেকে 7 কেজি ওজন হবো বড় মুরগি এই হিসাবে মানে আধা ভালো করে মাহাইতেছি তো যাই মাহাইলাম এটি হালকা পাতলা মিলিয়ে দিই আর কি ওইভাবে মাছ যাবো না যেহেতু কইল যায় না গইলা যাবো একবারে বিসমিল্লাহ ছোটবেলা খাইয়ে দৌড় বেড়ে কলা গাছের নগে ডিপ দিতেন যাই রেডি হয়ে গেছে গা আনছো ওকা বাদে বহামো ইনি তুই নে পানি বেশি দাম যাবো হবো বহে দাও বিসমিল্লাহ কয়ে বাস বাস লাল হইতে থাক ডাইকা দাও মজার করে বহাই দিছি আর মিঠা মিঠা সুরের গান গেলি গেলাই 10-15 মিনিটে হয়ে যাবো গা কেন পিরিতি শিখাইলা রে বন্ধু সাইরা যাইবা যদি তো 22টা রাত হয়েছে লেম্বু আসলে আমি একজনে দেখছি যে লেম্বু দেয় সবজি বাদে ব্রয়লার সবজি বাদে লেবু দিলে গেলা বস্তুটা তামাম হার্ড হয় মাংসটা আর ব্রয়লার মাংস হার্ড হলে ভালো লাগবো তো সেই হিসাবে লেবু দিয়ে আজকের মাংসটা বানাইলাম আজকের রেসিপি ওইটাই নাইরা দাও বাতাস তো আহে না বেস্তা গুছাই দেবো এটা হ্যাঁ আসলে মানে আমরা মেন হাইওয়ে বাদে খারাই রয়েছে মানে গুডওয়ার্ডার অটোনগরের যে রাস্তাটা তো এই রাস্তাটা আসলে গাড়ি চলাফেরা করে এই হিসাবে মানে হাওয়া বাড়ি দেয় আর কি পেলাস দেওয়া ভালো করে ধরে নিব কাপড় জ্বললো ধরো পেলাস দে দইটা মজার করে নাড়া দাও লেবু দিয়ে রান্নাম আজকে আসলে বস্তুটা টেস্ট কিবা লাগে আমি দেখছি একজনের লেবু দেয় তো আপনারা হয়তো জানেন না নাই কম না বা কেউ যদি খাইছেন কমেন্ট করে কইনছে আসলে বস্তুটা ভালো লাগে না কি খারাপ লাগে মাংসর কালার পর আয় পড়ছে নারাজ আছো দেখি অত জল রাখা যাব না প্রায় 80% হয়ে আছে প্রায় আর 10% হওয়ার পরে আমরা এই দুনিয়াটা দিয়ে নামাই হেলাম দুনিয়া দিয়ে তো বুঝতে अबे हम लोग कोई जिन उनसे नहीं डरते चलो रे चल चल लाते हैं चीनी डालो अच्छा ये तुम्हारा दूसरा विष है अरे विष नारा तो सदी झोल को तन कैसे दोस्ती के नाम पे डाल दो यार हम दोस्ती के नाम पे नहीं डालते ये तेरा दूसरा विष है तो बता अरे यार ठीक है यही मेरा दूसरा विष है जल्दी से मेरे अंदर बाहुबली का आत्मा डालो जो हुकुम मेरे आका टाइगर पास नहीं कोई तू कर देगा सबका खात्मा तेरे अंदर आ जाए
তো যাই হোক, মাংস সাংস রেডি হবার নয়েছে, এরই মাঝখানে আমাগো মিস্ত্রি যেটা আর কি, মিস্ত্রি আইলো গাড়ির বগলে। এই জায়গার মিস্ত্রি এই চাকা টাইপের একটা মানে বানায় নয়, আর যে জায়গায় গাড়ি থাকবো ওই জায়গায় যে ডাকলি গেলা মিস্ত্রি যাবো গা, কোনো টেনশন নাকি। আমাগো হয়তো আসামে বেঙ্গল বা অন্য কোনো জায়গার মতন না যে গ্যারেজে গাড়ি লাগান লাগবো, ওরকম কোনো কথা না। গাড়ি যে জায়গায় থাকবো মিস্ত্রি ওই জায়গায় যাব, টাইনে টাইনে নিয়ে যাব। আসলে আমার সামনের সামনের যেটা বনেট বিলা যেটা কয় আর কি, ওই বনেটের ওই যে আড্ডা ধরে রাখছে দেখতেছেন, ওই লকটা অ্যাকচুয়ালি ভেঙে গেছে গা, ক্রেক হয়ে গেছিল গা। তো মালিক আমারও কইলো যে এটা ইনে আমরা ঠিক করুম। তো সেই হিসেবে আমি রশি দিয়ে বাইন্দা হাদা চললাম কয়েকদিন। চলার পরে যাই হোক, এখন মালিকের ইনে আইছি। তো বস্তুটা জ্বালাই গেলে নয়, আর এই বস্তুটা লোহা জ্বালাই দিলে কাম হবো না, এটা গ্যাস জ্বালাই দেন রাখবো। তো সেই হিসাবে গ্যাস জ্বালাই দিলে গেলা ভালো হবো বলে মিস্ত্রিও কইলো। তো গ্যাস জ্বালাই দিবার নিয়েছি। আসলে বস্তুটা খুবই প্রবলেম হয়েছিল, আমি গরমের দিনে এলে গেলা এই বস্তুটা উঁচা করে থোয়া যায়, আর বস্তুটা উঁচা করে থোয়ার নিকে যেহেতু বস্তুটা ভেঙে গেছে গা। তো এখন যাই গ্যাস হোল্ডিং মারতেছি, আর কড়াই শেষ হয়ে গেল আর কি। তো ফাইনালি আমাকে মাংস যেটা রেডি হয়ে গেছে গা, তো আমরা থালি মাল্লি বাইরে নিছি খামো আর কি। আর এই বস্তুটা হইলো ভুজ জলিকা, হয়তো কয়েকজনে চিনেন বা চিনেন না, মা এটা দিয়ে দিছে। মানে আমি ভুজ জলিকা ভালো পাই, তো সেই হিসাবে আমার দিয়ে দিছে বাড়িতে থেকে। তো আমি মাঝে মাঝে খাই, অত একটা খাই না, যেহেতু জাল তামাম জাল, যে চিনেন হে জানুন। অল্প টুকে নিলাম, এটা ফাঁকে থুই, এটা ধরলি তখন জাল লাগিয়ে জায়গা। মাংসটা টেস্ট কি হয়েছে কই খাইয়া দা। ওয়াও, এত স্বাদ কে এত স্বাদ কে আসলে নিজের আইন দেখা হয়, এই জন্যই স্বাদ। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব মেরে দিবেন। ধন্যবাদ।